ডাউনফল কাকে বলে এই মৌসুমে বার্সেলোনা সেটার বড় উদাহরণ। ম্যাচে এগিয়ে গিয়েও কিভাবে হেরে যেতে হয় সেটাও বোধহয় বার্সা ভালোভাবেই শেখাচ্ছে, নিজেরাও প্রতিনিয়ত শিখছে। লা লিগায় নিজেদের 34তম ম্যাচে জিরোনার বিপক্ষে একটা দুইটা না, চারটা গোল হজম করেছে জাভি হার্নান্দেজের শিষ্যরা। হেরেছে 4-2 গোলের ব্যবধানে। পয়েন্ট টেবিলেও এতদিন দুইয়ে ছিল বার্সা, সেই অবস্থানও ধরে রাখতে পারল না কাতালান ক্লাবটা। 34 ম্যাচে 73 পয়েন্টে টেবিলের 3 নম্বরে নেমে এসেছে সাবেক লা লিগা চ্যাম্পিয়নরা, আর দুইয়ে থাকা জিরোনার পয়েন্ট 74। মৌসুমে সব কম্পিটিশন থেকে আগেই ছিটকে গিয়েছিল বার্সেলোনা, সে সুযোগটা ছিল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়াল, সেরা পণ্যের সেরা অফার। কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে পিএসজির মাঠে এগিয়েও আসে বার্সা, নিজেদের মাঠে ড্র করতে পারলেই সেমিফাইনাল নিশ্চিত। সেই ম্যাচেও এগিয়ে থাকা বার্সা নিজেদের মাঠে হেরে বসে 4-1 গোলের ব্যবধানে বিদায় নিতে হয় চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চ থেকে। প্রথম লেগেও এই জিরোনার কাছে 4-2 গোলে হেরেছিল বার্সেলোনা। সেই ম্যাচে বার্সা হেরে যাওয়ার পর খবরের শিরোনাম এমন হয়েছিল যে অচেনা জিরোনার কাছে এক হালি গোল হজম করলো বার্সেলোনা। অবস্থা এমন পর্যায়ে দাঁড়িয়েছে যে জিরোনার মুখোমুখি হওয়া মানে বার্সার জালে এক হালি গোল। ম্যাচের ৩য় মিনিটে আন্দ্রেয়াস ক্রিস্টেনসেনের গোলে এগিয়ে যাওয়া দলটি প্রথমার্ধ শেষ করে 2-1 গোলে এগিয়ে থেকে। তবে কেন জানি বার্সার ফুটবলাররা 90 মিনিট পর্যন্ত নার্ভ ধরে রাখতেই পারে না। দ্বিতীয়ার্ধে 9 মিনিটের এক ঝড়ে বার্সাকে লন্ডভন্ড করে দেয় এবারে লা লিগার চমক জিরোনা। 65 মিনিটে পর্তুর গোলে সমতা ফেরায় জিরোনা। পর্তুগিজ উইঙ্গার বদলি হিসেবে মাঠে নেমেছিলেন কয়েক সেকেন্ড আগেই। এই গোলের 2 মিনিট যেতে না যেতেই জিরোনাকে 3-2 গোলে এগিয়ে দেন স্প্যানিশ লেফট ব্যাক মিগুয়েল গুতিয়েরেজ। এই গোলেও অবদান ছিল পর্তুর। 74 মিনিটে আবারও গোলের খাতায় নাম পর্তুর। 24 বছর বয়সী খেলোয়াড় বার্সা সমর্থকদের স্তব্ধ করে দারুণ এক ভলিতে জিরোনাকে 4 নম্বর গোলটাও এনে দেন। লা লিগার শিরোপার দৌড়ে আগে থেকেই এগিয়ে ছিল রিয়াল মাদ্রিদ। জিরোনার সাথে কোনোভাবে পা হরকালেই লা লিগা টাইটেল জিতবে রিয়াল। বার্সাও ঠিক সেই কাজটাই করলো, আর তাতে 4 ম্যাচ বাকি থাকতে আরও একটা শিরোপার মালিক হলো লস ব্লাঙ্কোসরা। রেজাউল করিম, কালবেলা।